আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা কঙ্কা ফ্রিজের দাম সম্পর্কে জানবো। কঙ্কা ফ্রিজের যে কটা মডেল আছে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা এই পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কঙ্কার যেই প্রথম মডেলটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনার 180 লিটার একটা ফ্রিজ। কঙ্কা এটা ফ্রস্ট ফ্রিজ। এই উপরেরটা হচ্ছে আপনার ডিপ চেম্বার এবং নিচেরটা হচ্ছে আপনার নর্মাল চেম্বার। তো দেখতে পারতেছেন লক সিস্টেম আছে। এটা হচ্ছে ভেজিটেবল বক্স। এইখানে হচ্ছে পাওয়ার কমানো বাড়ানোর ডায়ালারটা আছে। এটা নর্মাল চেম্বার। খুবই ছোট ফ্রিজের মধ্যে আপনার খুব সুন্দর। এটা দুইটার কালার হয়ে থাকে। 180 লিটারের একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে আপনার 180 জিবি। 10 ইয়ার্সের আপনার কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস হচ্ছে আপনার 33,500 টাকা। এটার উপর ডিসকাউন্ট থাকবে আপনার হচ্ছে 8% ডিসকাউন্ট থাকবে। আপনারা কিন্তু সরাসরি ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড থেকে এটা কালেক্ট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তারপরে যে মডেলটা আছে এটাও হচ্ছে আপনার 180 লিটারের ফ্রিজটাই, জাস্ট হচ্ছে কালারটা আলাদা। এটা হচ্ছে আপনার গোল্ডেন একটা স্ট্রিপ দেওয়া আছে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন একটা স্ট্রিপ দেওয়া আছে। ফ্রিজটা দেখতে খুবই সুন্দর। এটার মডেল হচ্ছে আপনার 180 জিবি। সেম জিনিস, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। এটা হচ্ছে ডিপ চেম্বার, এটা হচ্ছে নর্মাল চেম্বার। আপনাদের এইটার সাথে হচ্ছে 10 ইয়ার্সের কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। যারা যারা ইয়ামিন ব্লগস থেকে আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এটার সাথে কোনো স্টেবিলাইজার লাগবে না আপনাদের, এটাতে বিল্ট ইন স্টেবিলাইজার থাকে, তো আপনার ওইখান থেকেও সেভিং হবে। এটা হচ্ছে আপনার গোল্ডেন স্ট্রিপ। হ্যাঁ, যারা মডেলটা আর কি দেখে রাখবেন, মডেলটা হচ্ছে 180 জিবি, 33,500 টাকা। তো এইখান থেকে অবশ্যই 8% ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। পরের মডেলটা হচ্ছে আপনার 240 জিবি, মানে 240 লিটারের একটা ফ্রিজ। দেখতে পারতেছেন অনেক বড়। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার লক সিস্টেম আছে, প্রত্যেকটার সাথে লক সিস্টেম আছে এবং একটা স্ট্যান্ড দেওয়া হবে। তারপরে আইস বক্স আছে একটা আইস মেকারের। এটা হচ্ছে 240 লিটার। যারা ফ্রস্টের মধ্যে একটু বড় ফ্রিজ খুঁজতেছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। খুব চিপ প্রাইসে হচ্ছে আপনারা কঙ্কার ফ্রিজগুলো পাবেন, খুব চিপ রেটে। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 38,500 টাকা। আপনারা কিন্তু ওয়ালটনেও যদি বিবেচনা করেন তার থেকেও কম। 240 লিটার মাত্র 38,500 টাকা। তারপর হচ্ছে আবার 8% ডিসকাউন্ট। তারপরের যেই মডেলটা আছে এটা হচ্ছে গ্লাস ডোরের 282 ইজিবি। এটা হচ্ছে আপনার ডিসপ্লে প্যানেল থাকবে, ডিজিটাল ডিসপ্লে প্যানেল থাকবে। তারপর হচ্ছে আপনার প্রাইস কম, কম্প্রেসর ওয়ারেন্টি বেশি, 10 ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এক কথায় আপনার হচ্ছে গ্যারান্টি বলতে পারেন, যে কিছু হলে চেঞ্জ করে দেওয়া। এটা আপনারা নিতে পারেন, এই সুবিধাটা থাকবে কঙ্কার জন্য। দেখতে পারতেছেন
অনেক বড় একটা স্পেস, 280 লিটার। আপনারা যদি লক্ষ্য করেন যখন আর কি লাইন থাকবে, পাওয়ারটা থাকবে, তখন কিন্তু আপনারা এইখানে অন্যান্য ব্র্যান্ডের ফ্রিজের মতো, এটাও একটা ব্র্যান্ড, তারপরেও মানে স্যামসাং, শার্প এইগুলোর মতো কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে থাকবে এটার মধ্যে। এটা 280 লিটারের একটা ফ্রিজ, দেখতে পারতেছেন। 10 ইয়ার্সের কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং সবচেয়ে আলাদা যেটা হচ্ছে, আপনার এইখানে কিন্তু ডিপের মধ্যে একটা যে লাইট সেন্সরটা, এই যে দেখতে পারতেছেন, লাইট সেন্সরটা কিন্তু উপরে দেওয়া, বাইরে দেওয়া। তো আপনার কিন্তু ভিতরে কোনোভাবেই মানে হাত দেওয়া লাগবে না, আপনি সব কিছু কিন্তু বাইরের থেকে কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে কঙ্কার নতুন একটা মডেল। তো মডেলটা বলে দেখবেন এবং কমেন্ট করবেন যারা হচ্ছে বিস্তারিত জানতে চাচ্ছেন, তারা কমেন্ট করবেন অবশ্যই। এটা হচ্ছে আপনার 282 ইজিবি, এটাও 280 লিটারের একটা ফ্রিজ। এটার লুকিংটা অন্যরকম ওইটার থেকে, এটা একটু ওয়াইড বেশি। এটাতেও ডিজিটাল ডিসপ্লে আপনার ইউজ করা হয়েছে। এটার ওয়ারেন্টিও সেম থাকবে, আপনারা দেখতে পারতেছেন। এটার ভেজিটেবল বক্সটা কিন্তু ওইটার থেকে বড়, স্পেসটা বড়, চওড়া আর কি। এই যে ডিসপ্লে প্যানেলটা দেখতে পারতেছেন, এইটার মাধ্যমে আপনারা মোড সিলেক্ট করে দিতে পারবেন, তারপর হচ্ছে টেম্পারেচার কমানো বাড়ানো পারবেন, তারপর হচ্ছে লক করে রাখতে পারবেন ফ্রিজটাকে। এখানে আলাদাভাবে লকিং সিস্টেম দেওয়া আছে। এটার মডেল হচ্ছে 282 ইজিবি, 282 লিটার, 45,500 টাকা। আপনারা অবশ্যই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করবেন এই ফ্রিজগুলো নেওয়ার জন্য। ডেসক্রিপশন বক্সে সব ফ্রিজের ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ওইখানে চেক করে নেবেন। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।